बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम सलामुअलैकुम प्रिय शिक्षार्थीरा केमन आछो तुम्हरा आशा करी भालो आछो आमिओ आलहामदुलिल्लाह भालो आछि। किशोरगंज जिला आइडियल स्कूल कर्तृक आयोजित KZIS होम स्कूलेर आजकेर अनलाइन क्लासे आमी अष्टम श्रेणीर शिक्षार्थीदेर स्वागत जानाच्छि मोहम्मद हाफिजुर रहमान सहकारी शिक्षक बांगला। आज के अष्टम श्रेणीर बांगला विषय 10 नम्बर क्लास लिब। आज के विषय नहीं आलोचना करब से गद्येर सृजनशील प्रश्न उत्तर लेखा सम्पर्के। तो प्रिय शिक्षार्थी तुम्हरा तुम्हारे बोर्ड बोर पढ़े पावा गद्येर सृजनशील 1 नम्बर बेर करो हमें तुम्हारे क्यों सृजनशील लिखते हैं से विषय दिब। तो देखो तुम्हारे बोर्ड बोर जो उद्दीपकता देवा आज उद्दीपकता आगे बुझब। सृजनशील प्रश्न उद्दीपक बोझा जरूरी अर्थात उद्दीपक जदि तुम ठीक मत बुझते पारो ताले उत्तर लेखाटा सहज कारण उद्दीपक भेतरे अनेक किछु देवा थाके। देखो आमी उद्दीपक पढ़ी। आरिफ टैक्सी कैब चालिए जीविका निर्वाह करे। एक बार एक जन आरोही के अर्थात यात्री के गंतव्ये पौंछे दिए से विश्राम निच्छिल अर्थात यात्री तार गंतव्यस्थाने पौंछे गेछे आर आरिफो एकटु क्लान्त बोध करछिल ताई से गाड़ीर मध्ये विश्राम निच्छिल। सहसा माने हठात गाड़ीर भेतरे दृष्टि पड़तेई से देखते पेल एकटि मानी बैग सीटेर उपर पड़े आछे अर्थात यात्री नेमे गेले ड्राइवररा साधारणत गाड़ीर भेतर परिष्कार टरिष्कार करे एइजन्य हठात तार पेछनेर दिके दृष्टि पड़ल। दृष्टि पड़तेई से देखते पेल जे यात्री जेखाने बसे एकटा मानी बैग पड़े आछे। सत्य बैगटा से हाथे निल बैगे अनेकगुलो ढलार किन्तु बैगे कोनो ठिकाना पावा गेल ना अर्थात मानी बैगे ढलार आछे किन्तु मानी बैगे कोनो ठिकाना पावा जायनि। से सन्ध्या अवधि अपेक्षा करल अर्थात जेखाने यात्री निये से गियेछिल ओई स्थाने अपेक्षा करल ए आशाय जे यात्री हयतो एटार खोजे आसबे आमि एखाने बसे थाकि अर्थात से एटा फेरत दिते अनेक चेष्टा करल। तो सन्ध्या हये गेल निरुपाय हये से पत्रिका अफिसे गिये सम्पादककेएकटी विज्ञप्ति छापिये देवार अनुरोध जानाय अर्थात निरुपाय हये से पत्रिकार अफिसे जाय एबं पत्रिकार जिनि प्रधान ताके बला हय सम्पादक उनार काछे जाय गिये विस्तारित बोले जे ए विषय ताके एकटा विज्ञापन छापिये देवार जन्य। ए हच्छे आमादेर उद्दीपक। तो ये उद्दीपक आलोके जे प्रश्नगुलो आछे प्रश्नगुलोर उत्तर आमरा करब। तो आमरा साधारणत जानी जे एकटा सृजनशील प्रश्ने प्रत्यक्ष ज्ञानमूलक हच्छे एकटा। तो सत्यिकार अर्थे एकटा ज्ञानमूलक सरासरि बला आछे किन्तु बाकी जे तीनटा प्रश्न आछे अर्थात अनुधावन प्रयोगमूलक उच्चतर दक्षता ओई जे तीनटा प्रश्नेर उत्तरे आरो तीनटा ज्ञानमूलक आछे अर्थात आमरा एकटी सृजनशील प्रश्ने चारटी ज्ञानमूलक आछे अर्थात कोनो शिक्षार्थी समयेर अभावे जदि से सम्पूर्ण प्रश्नेर उत्तर नाओ करते पारे ज्ञानमूलक अंशटुकु लिखले अंतत 4 नम्बर पावा जाबे चारटा प्रश्नेर ज्ञानमूलक जदि अंतत लेखा जाए। तो आमरा प्रत्यक्ष ज्ञानमूलक प्रश्नेर उत्तरटा आछे पढ़े पावा कि धरनेर गणना अर्थात एटा कि धरनेर रचना। आमरा ज्ञानमूलक प्रश्नेर उत्तरटा एक वाक्ये लिखब प्रश्न सह। तो पढ़े पावा कि धरनेर रचना अर्थात उत्तरटा हच्छे पढ़े पावा किशोर उपयोगी रचना। आमरा उत्तरटा एक वाक्ये लिखब। 2 नং प्रश्नेर उत्तर हच्छे ज्ञान अनुधावनमूलक प्रश्नटा हच्छे ओर मतो कत लोक आसबे विदुर एई कथाटीर अर्थ बुझिये लेखो। प्रिय शिक्षार्थीरा आमी अनेक समय खाता देखते गिये देखते पाई जे विषयटा सेटा हच्छे जे ओर मतो कत लोक आसबे विदुर एई कथाटीर अर्थ बुझिये लेखा हलो এই কথাটুকু অনেক খাতায় আমি দেখতে পাই। আসলে সৃজনশীল প্রশ্নে এরকম লেখার কথা না। যদি এরকম লেখা হয় তাহলে ওই প্রশ্নের কি পাওয়া যায় না জ্ঞানমূলকটা পাওয়া যায় না। তো জ্ঞানমূলক যদি না পাওয়া যায় 1 নম্বর মাইনাস হয়ে যাবে আর বাকি থাকে 1।
তাহলে আমরা কি করব, আমরা কখনো কোনো প্রশ্নে যদি এরকম লেখাও থাকে, ব্যাখ্যা করো, আলোচনা করো, বুঝিয়ে দাও, তোমার মতামত দাও, আমরা এই জাতীয় কথা লিখব না। অর্থাৎ আমি প্রত্যেকটার আলাদা আলাদা জ্ঞানমূলক খুঁজব। তাহলে আমরা ওর মতো কত লোক আসবে, বিদুর এই কথাটির তাৎপর্য বুঝিয়ে লিখো। তাহলে আমরা জ্ঞানমূলকটা এইভাবে লিখতে পারি যে লোভে পড়ে প্রকৃত মালিক ছাড়া আরও অনেকে আসতে পারে। আমরা এটুকু লিখলে অন্তত এটার জ্ঞানমূলকটা হয়ে যাবে, কারণ আমরা ওই গল্পে পড়েছি প্রকৃত মালিককে যখন বিদু সিদু নিদু ওরা খুঁজতে গিয়েছিল, তখন দুই তিনজন লোক আসছিল, মানে প্রকৃত মালিক ছাড়া লোভে পড়ে। তো এই উদ্দেশ্যেই কিন্তু সে কথাটা বলছিল। তাহলে আমরা জ্ঞানমূলকটুকু এভাবে লিখতে পারবো যে লোভে পড়ে এর মতো অনেকেই আসতে পারে। এরপর আমরা অনুধাবন অংশে যখন আমরা এই ব্যাখ্যা করব, তখন আমরা লিখব যে বিদু সিদু নিদু তিনু আরো কয়েকজন বন্ধু। লেখক এবং বাদল একটি টিনের বাক্স কুড়িয়ে পায়। বাক্সটি তারা ফেরত দেওয়ার জন্য রাস্তায় রাস্তায় যে বিজ্ঞপ্তি ছাপিয়ে দেয়, কিন্তু প্রকৃত মালিক ছাড়াও লোভে পড়ে আরও একজন এসেছিল। যখন লেখক বিদুর কাছে এই বিষয়টা বলছিল, তখন বিদু বলেছিল যে ওর মতো অনেকেই আসবে। এই অনুধাবন অংশের উত্তরটা অন্তত জ্ঞানমূলকটা এক লাইন অথবা দুই লাইন, আর অনুধাবন অংশটা কমপক্ষে পাঁচ লাইন লিখবে। প্রয়োগমূলক অংশে কি বলছে, উদ্দীপকের আরিফকে কোন যুক্তিতে বিদুদের সঙ্গে তুলনায় করা যায়। এই যে এখানে প্রশ্নটা উল্লেখই করা আছে, প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ এর মানে হচ্ছে এখানে তুমি কোন যুক্তিতে তুলনা করা যায়, এটাই হচ্ছে আমার জ্ঞানমূলক। তাহলে আমরা লিখব উদ্দীপকের আরিফকে নৈতিকতার যুক্তিতে অথবা সততার যুক্তিতে বিদুদের সঙ্গে তুলনা করা যায়। একেবারে যে সবাই সততা লিখতে হবে আবার সবাই নৈতিকতা লিখতে হবে এমন কথা নাই, অনেক কথা লেখা যায়। আমি বললাম যে উদ্দীপকের আরিফকে নৈতিকতার যুক্তিতে বিদুদের সঙ্গে তুলনা করা যায়, জ্ঞানমূলক। আমরা দ্বিতীয় বেলায় যখন অনুধাবন আলোচনা করব, আমরা কখনোই সরাসরি উদ্দীপকে যাব না যে আরিফ ট্যাক্সি ক্যাব চালিয়ে জীবিকা নির্বাহ করে। আমরা জ্ঞানটাকে ব্যাখ্যা করব অনুধাবনে। জ্ঞান আমি কি বলছি, নৈতিকতা। তো আমরা অনুধাবন অংশে বলতে পারি নৈতিকতা একটি মহৎ গুণ। আমরা চলাফেরা করতে গিয়ে অনেক সময় অনেক কিছু কুড়িয়ে পাই, তো ওই কুড়িয়ে পাওয়া জিনিস আত্মসাৎ করা উচিত নয়, অর্থাৎ প্রকৃত মালিকের কাছে ফিরিয়ে দেওয়া উচিত। আমরা এই নৈতিকতা সম্পর্কে অন্তত চার লাইন বা পাঁচ লাইন লিখব অনুধাবন অংশে। এরপর যখন আমরা তিন নাম্বার পেড়া যাব, তখন আমি বলবো উদ্দীপকের কথা, যে উদ্দীপকের আরিফ ট্যাক্সি ক্যাব চালিয়ে জীবিকা নির্বাহ করে সে একদিন যা বাক্স এই মানি ব্যাগটা পায় এবং ফিরিয়ে দেওয়ার জন্য অপেক্ষা করে। এই এইটার সাথে আমি আবার পরে পাওয়া গল্পের কথা বলবো, যে পরে পাওয়া গল্পে লেখক এবং বাদল একদিন সন্ধ্যের অন্ধকারে হাঁটতে গিয়ে তারা একটা টিনের বাক্স খুঁজে পায়। বাক্সের ভিতরে অনেক টাকা এবং গহনা ছিল এবং তারাও এটা ফেরত দেওয়ার জন্য বিজ্ঞপ্তি ছাপিয়ে দেয়। তাহলে আমরা উদ্দীপক এবং ইয়াতে দেখতে পাই তারা কুড়িয়ে পাওয়া জিনিসটি তারা ফেরত দেওয়ার আন্তরিক চেষ্টা করেছে এবং ফেরত দিয়েছে। তাহলে আমরা দেখতে পাই যে হ্যাঁ, তাদের মধ্যে নৈতিকতার দিকটি আছে। ঘনম উচ্চতর ধক্কতা, কলে ভরে ক্ষুদ্র হলেও আরিফ চরিত্রটি পড়ে পাওয়া গল্পের মূল সুরকে ধারণ করে আছে। মূল্যায়ন করো, সাধারণত উচ্চতর দক্ষতায় মূল্যায়ন করো, বিশ্লেষণ করো, আলোচনা করো, তোমার মতামত তুলে ধরো, এই জাতীয় প্রশ্নই সাধারণত চায়। তো তোমরা উত্তর করার সময় কখনো এই কথা লিখবেন না, আমি তো আগের প্রশ্নেও বলছি এখনও বলছি, যে মূল্যায়ন করা হলো অথবা বিশ্লেষণ করে বুঝিয়ে দেওয়া হলো, এটুকু লিখবেন না। তাহলে এখানে আমাদের মূল সুরকে ধারণ করে আছে। তাহলে এখন আমাকে বুঝতে হবে কলেবর কী, অর্থাৎ আকৃতিতে আকার আকৃতিতে এখানে আরিফ সম্পর্কে মানে অল্প লেখা আছে কিন্তু মূল সুরকে ধারণ করে আছে।
পরে পাওয়া গল্পের মূল সুর হচ্ছে কি সততা বা নৈতিকতা। তাহলে আমরা যদিও মানে চরিত্রটা ছোট কিন্তু মূল কাহিনী ঠিক আছে, কারণ সে নৈতিকতার পরিচয় দিয়েছে। তাহলে আমরা কি লিখব, জ্ঞানমূলক অংশে লিখব, কলে বড়ে ক্ষুদ্র হলেও আরিফ চরিত্রটি পরে পাওয়া গল্পের মূল সুরকে ধারণ করে আছে, মন্তব্যটি যথার্থ সঠিক, অথবা আমি মন্তব্যটির সাথে একমত, আপনি লিখতে পারেন জ্ঞানমূলক হিসেবে এটা লিখতে লেখা যাবে, আমরা জ্ঞানমূলক লিখব এটা। তারপরে আমরা অনুধাবন অংশে আমরা লিখব যে আমরা মানব সমাজে বসবাস করি, এই সমাজে চলাফেরা করতে গিয়ে আমরা অনেক সময় অনেক কিছু কুড়িয়ে পাই, কুড়িয়ে পাওয়া জিনিস আত্মসাত অথবা এ করা ঠিক না। তাহলে কী করতে হবে, আমরা এটা প্রকৃত মালিককে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। আমরা এটুকু লিখব, এটুকু লিখলে তিন লাইন অথবা চার লাইন, অর্থাৎ এই জাতীয় কথাবার্তা আসবে। এরপরে আমরা উদ্দীপকের কথা বলবো, উদ্দীপকের কথা বলবো, গল্পের কথা বলবো, শেষে গিয়ে চার নাম্বার পেরায় গিয়ে আমরা বলবো যে আকার আকৃতিতে আরিফ চরিত্রটি ছোট, কিন্তু আরিফ চরিত্রের মধ্যে পড়ে পাওয়া গল্পের মূল বিষয় অর্থাৎ নৈতিকতার দিকটি আছে। আমরা পড়ে পাওয়া প্রবন্ধেও দেখতে পাই তারা অল্প বয়স হলে কী হবে, তারা নৈতিকতার পরিচয় দিয়েছে। সুতরাং উপর্যুক্ত আলোচনার শেষে বলা যায় যে কলে পড়ে ক্ষুদ্র হলেও আরিফ চরিত্রটি পড়ে পাওয়া গল্পের মূল সুরকে ধারণ করে আছে। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা সৃজনশীল প্রশ্নের উত্তর লেখা বুঝতে পেরেছ যে কীভাবে লিখতে হয়। আমি আশা করব তোমরা আমি যেভাবে বলে দিয়েছি এভাবে প্রশ্নের উত্তরটা তৈরি করবে, তৈরি করে আগামী শনিবার স্কুল ক্যাম্পাসে জমা দিবে। আমি তোমাদের প্রশ্নের উত্তরটা যথার্থ মূল্যায়ন করে তোমাদের হাতে খাতা ফেরত দেব। তো আগামী কোনো এক ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে, এ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।